তো এইগুলো যদি আমি নেই এখান থেকে দেখেন একেবারে সাথে সাথে গিলে ফেলছে, দেখেন দেখছেন না, সম্পূর্ণ ডাস্টটা এটার মধ্যে জমবে এই ব্যাগের মধ্যে। এই দেখেন দেখছেন মুহূর্তের মধ্যে একদম গিলে ফেললো। এই দেখেন এই যে ভিউয়ার্স দেখছেন সবগুলো এখানে জমা হয়ে গেছে। আর আমরা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর মামুন বিডি ব্লগসের পক্ষ থেকে চমৎকার একটি ভিডিও। আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব ভালো মানের ভ্যাকুয়াম ক্লিনার। তো এটা কি ধরনের কোয়ালিটি হবে এই পুরো ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আর আজকের যে প্রোডাক্টগুলো দেখাবো বরাবরের মতন খুবই ভালো মানের কোয়ালিটি হবে যেটা, আর ব্র্যান্ড হবে মিয়াকো। তো আমি একে একে পরিচিত করে দিই প্যাকেট থেকে। তো আজকে ছোটোটার থেকে মোটামুটি ভালো মানেরই আজকে দেখাবো। ছোটোটার প্যাকেট থেকে আমি একটু ধারণা, ছোটোটা যেটা হবে খুবই সুন্দর, আমি সেটা আনবক্স করে রেখেছি। এটার মডেল নাম্বারটা হবে MBC112 যেটা, আর এটার প্যাকেট থেকে আমি জাস্ট আনবক্স করে রাখা। এই যে এটা হবে মডেলটা। তো এটার কিন্তু দুইটা কালার হয় ভিউয়ার্স, হ্যাঁ, একটা রেড কালার আর একটা ব্লুর মধ্যে হোয়াইট। তো দুইটা কালারই সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখান থেকে কি কি পাবেন এটার সাথে অ্যাক্সেসরিজ সব ধরনের দেওয়া আছে। দুইটা হেড থাকবে, একটা এটার সাথে পাইপ যেটা সেটা থাকবে, একটা বেল থাকবে। তো এগুলো আমি এখান থেকে প্র্যাকটিক্যাল দেখাই দেবো। এই হলো এটার বক্সটা, আর দুইটা কালার হবে। তো এটা হবে প্রোডাক্ট, হ্যাঁ, খুবই সুন্দর প্রোডাক্ট। আর এটার ওয়াটটা যদি আমি একটু ধারণা দিয়ে দিই ভিউয়ার্স, অনেক সময় ওয়াটের দরকার আছে, আমাদের প্রশ্ন করেন। তো এটার ওয়াটটা হবে ভিউয়ার্স এই যে 800 ওয়াট, এটার ওয়াটটা হবে 800 ওয়াট। আর এটা হবে এটার প্রোডাক্টটা। তো এখানে আমি সম্পূর্ণ কিছু আনবক্স করে রেখেছি। আর এরপরে যেটা আমার টলি সিস্টেম চান অনেকে, যে একটু হেভি, যেহেতু এটা 800 ওয়াট আর এটা হবে 1600 ওয়াট টলি সিস্টেম, একটু যারা হেভি কাজ করতে চান তাদের জন্য ভালো হবে খুব। তো এটার বক্সটা যদি আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, এটার বক্সটা হবে এটা ভিউয়ার্স, আপনারা একটু দেখেন। আর এটার সাথে আপনারা কি কি পেয়ে যাবেন এবং এটার মডেল নাম্বারটা মিয়াকো যেমন ভ্যাকুয়াম ক্লিনার MBC227E এটার মডেল নাম্বার। আর এখান থেকে ভিউয়ার্স দেখেন এটার কি কি থাকবে। এটা একটা স্টিক থাকবে মানে এসএসের যেটা, আর দুইটা হেড পেয়ে যাবেন, ফ্লোরের জন্য একটা হেড পেয়ে যাবেন বড় সাইজের। তো এই হলো এটার বক্সটা। আর এটার ওয়াটটা হবে 1600 ওয়াট ভিউয়ার্স, তার মানে বুঝতেছেন কত হাই সাকশন এটা। আর এখান থেকে দেখেন ভিউয়ার্স, আমি আরেকটু দেখে, এটা দুইটা কালার হয়, হ্যাঁ, একটা ব্ল্যাক কালার আর একটা রেড কালার। যখন যেটা থাকবে ইনশাল্লাহ আমরা সেটাই দেওয়ার চেষ্টা করব। হলো এটার প্রোডাক্টটা ভিউয়ার্স, আপনারা দেখেন খুবই চমৎকার। এটা যদি বলি কোয়ালিটির দিকে একেবারে কিউট, এত সুন্দর এই প্রোডাক্টটা। দেখা যায় এগুলো ক্যারি করা খুব ইজি হবে, মুভ করার জন্য খুব সহজ আর কি। এটা চাকা থাকবে, আমরা খুব সুন্দরভাবে এভাবে করে একেবারে ইজি খুব সুন্দরভাবে এটা নড়াচড়া করতে পারবো। দেন এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবো, এক ঘরের থেকে আরেক ঘরে খুব ইজিভাবে এটা করা যাবে। অফিস বলেন, বাসা বাড়ি বলেন, যে কোনো জায়গায় আমরা এটা ব্যবহার করতে পারবো। তো এটার হলো এটার মেন ইয়াটা যেটা 1600 ওয়াট, আর ওয়াটটাও খুব ভালো, আর এটার সাকশনটা খুব হাই হবে। তো এটার সাথে কি কি পেয়ে যাবেন আমি একটু সংক্ষেপে দেখাই। এটার সাথে একটা রোল পেয়ে যাবেন যেটা এসএসের, আমরা ফ্লোরে খুব সুন্দরভাবে ধুলাবালি পরিষ্কার করতে পারবো, এটা রোল পেয়ে যাবেন। আর এরপরে থাকবে হলো একটা ফ্লোরের জন্য যেটা ব্রাশ পাবেন, এটা ঝাড়ুও দিতে পারবো, প্লাস আমরা ধুলোটা কাচতে পারবো খুব সুন্দরভাবে। এরপর একটা দেওয়া আছে ছোট হেড যেটা, এটা সোফার চারদিক যেটা কোনা হয় খুব সুন্দরভাবে করতে পারবো। আর এরপরে যেটা আছে সেটা আমরা দুইভাবে ব্যবহার করতে পারবো, কিবোর্ড বলেন মানে কম্পিউটার কিবোর্ড, এবং জানালার যে কোনা টোনা হয় জানালার সাইড, এটা এভাবে করে আমরা খুব সুন্দরভাবে করতে পারবো। এই হলো টোটাল এটার তিনটা হেড দেওয়া আছে, তিন ধরনের। আর এবার যদি আমি এটা মানে কোয়ালিটি যদি বলি, মানে চালিয়ে দেখাই, সেক্ষেত্রে আপনারা একটু ধারণা করতে পারবেন ভিউয়ার্স। তো এটা এখান থেকে পাইপটা সেট করা আছে। তো এটা সেটিং ক্ষেত্রে আমরা কিভাবে করব আমি একটু দেখাই। এটা এভাবে জাস্ট আমি একটা থেকে দেখাচ্ছি আপনাদের। এটা এভাবে জাতা দিলে এখান থেকে লেগে যাবে ভিউয়ার্স, আবার এটা আমরা এভাবে চাপ দিলে এটা খুলে যাবে। ওকে, তো এটা যখন এভাবে চাপ দিব লেগে গেল। তো এখন আমরা চাইলে সরাসরি এভাবে এটা ইউজ করতে পারবো। আর এটা খুবই বড় পাইপটা, এখান থেকে আমরা চাইলে এভাবে সেট করতে পারবো। হ্যাঁ, তো এখান থেকে সেট করে আমাদের যেটা প্রয়োজন হয়, যে হেডটার প্রয়োজন হোক, আমরা হেডটা সেট করে যত উপরে হোক, ঘরের যত উপরে হোক, আমরা এভাবে করে উপরের থেকে খুব সুন্দরভাবে এটা ওয়াশ করতে পারবো ইজিভাবে একেবারে। হ্যাঁ, কোনো আলাদা কোনো মুই টুই বা ওই ধরনের কিছু দরকার হবে না, নিচ থেকে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে উপরে আমরা পরিষ্কার করতে পারবো। আর চাইলে আমরা ফ্লোরে খুব ইজিভাবে এটা ক্লিন করতে পারবো। হ্যাঁ, তো এই ছিল এটার ফাংশন। তো একই সিস্টেমে সবগুলো আপনারা সেট করতে পারবেন।
তো এটার যদি আমি সাকশনের একটু ধারণা দিই যে কতটুকু এটার সাকশন, তাহলে আপনারা একটু আইডিয়া করতে পারবেন ভিউয়ার্স। এটার সাকশনটা যদি আইডিয়া করতে যান তো আমি ওইভাবে তো ময়লা পরিষ্কার করতে পারবো না। তো আপনাদের আমি এখান থেকে একটু টিস্যু ছিঁড়ে আপনাদের দেখাই দিই। ধরেন ময়লা জাস্ট এগুলো ডাস্ট, আমি দেখাই দিব কত সহজে এটা ময়লাগুলো ভিতরে পার্স হয়ে যায়। তো আপনারা কিন্তু এগুলো ধুলাবালি কাজটা করবেন, এগুলো কিন্তু বড় ময়লা দিবেন না, কারণ বড় ময়লা দিলে অনেক সময় পাইপে জ্যাম হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা আবার ওয়াশ করে পানি দিয়ে আবার সুন্দরভাবে শুকিয়ে এটা করে নেবেন। তো আমি এটা লাইনে দিয়ে দিলাম ভিউয়ার্স। এই যে এটা লাইনে দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এটা অন করব। এই যে এটা হলো অন ফাংশন, হ্যাঁ এটা হলো অন করলাম। তো অন করার পরে ভিউয়ার্স আপনারা একটা জিনিস খেয়াল করেন, এটা সাকশনটা যদি বলি আমি কত যে সাকশন এটা। এই যে ভিউয়ার্স দেখেন আমার হাতটা টেনে নিয়ে যাচ্ছে, দেখেন ভিউয়ার্স প্রচুর সাকশন, ঠিক আছে। তো এইগুলো যদি আমি নেই এখান থেকে দেখেন একেবারে সাথে সাথে গিলে ফেলছে, দেখেন দেখছেন নাই পরিষ্কার, একেবারে পুরো পরিষ্কার। আসলে ওইভাবে তো দেখা যায় না, এটা কিন্তু কম সাকশনে দিলাম। এখান থেকে কিন্তু চাইলে আপনারা দেখেন মানে এটা কিন্তু আওয়াজ বাড়তেছে, সাকশন আরও বাড়লো, একেবারে ফুল সাকশন। মানে এই দেখেন আমার চামড়াটা নিয়ে যাচ্ছে, দেখছেন মানে ফুটাইতে পারতেছি না, এত সাকশন এটা। তো এখান থেকে আবার এটা মানে কম বেশি করা যাবে, হ্যাঁ। তো এটা চালানো ইজি, এখান থেকে অফ করে দিই। আমি এবার দেখাই যে ডাস্টটা কোথায় গেল, সেটা আমি একটু আপনাদের ধারণা দিই কোথায় গেল ডাস্টটা। তো এখান থেকে আমি কি করবো, এই পাইপটা খুলে ফেলবো, আর এখান থেকে আমি এটা পুশ করে এটা জাস্ট এই দেখেন সম্পূর্ণ ডাস্টটা এটার মধ্যে জমবে, এই ব্যাগের মধ্যে। আমি এটা একটু দেখাই দিই ভিউয়ার্স, আপনারা বুঝতে পারবেন। এই দেখেন দেখেছেন সবগুলি কিন্তু ডাস্টে যে এখানে জমে গেছে একবার, হ্যাঁ। আবার এটা এভাবে করে দেন, এটা ওয়াশ টশ করে এভাবে আবার এটা এভাবে সেট করে দিবেন, করে দিয়ে এটা জাস্ট এখান থেকে টান দিলে এটা ফিটিংসটা একদম ইজি। কিন্তু এখান থেকে আবার এটা সেট করে দিবেন, এটার কাজটা শেষ। এই হলো এটা অপশন। তো এটা দুই কালার, আর এটা দেখা যায় মানে সব জায়গায় উপযোগী, ঘর বলেন অফিসে বলেন সুন্দরভাবে এটা খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা সব ধরনের ধুলাবালিটা খুব সুন্দরভাবে টানতে পারবেন, যেমন সোফা বলেন, তারপরে জানালার যে কোনা টোনা আছে এগুলো খুব সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। তারপরে আপনার যে কোনো মানে যত এই ধরনের ইয়ে আছে খুব সুন্দরভাবে করতে পারবেন। তো অনেকে বলবেন যে বড়টা তো দেখালেন, একটু ছোটটা চালিয়ে দেখেন। তো আমি সেটা একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে ছোটটা কেমন কাজ হয়। তো ছোটটার কিন্তু দুইটা অপশন আছে ভিউয়ার্স, হ্যাঁ। ছোটটা যদি আমি বলি এখান থেকে তো সাকশন টানবেই, আর এখান থেকে হলো ব্লোয়ারের, যেটা ব্লোয়ারের আমরা কি বুঝি, ব্লোয়ারের উড়বে, দেখেন বুঝছেন এটা হলো উড়বে, মানে এটা বাতাস উড়াই দিবে ময়লাগুলো আর কি বাতাসের মাধ্যমে, আর এইখান থেকে হলো টানবে। তো এই মুখটার মধ্যে কিভাবে সেট করবেন আমি সেটা আপনাদের দেখাই দিব ভিউয়ার্স, ওকে। তো এখান থেকে যে কোনো হেড আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এই একটা হেড আছে, এই একটা হেড আছে, চাইলে আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, আপনাদের সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এভাবে হেডটা লাগিয়ে যেভাবে আপনার সুবিধা ওইভাবে কাজ করতে পারবেন। আর এটা তারগুলো কিন্তু অনেক বড়, মানে টোটালি এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, বিশাল বড় এটার তার, হ্যাঁ দুইটারই অনেক বড় তার। তো এটার এভাবে সেট করতে পারবেন। এখন এটা সেট করলে অনেক সময় তো ভিতরের দিকে যাবে না, দেখা যায় আপনার হাত দিয়ে করতে হবে, সেই ক্ষেত্রে এটা এভাবে করে এই যে এটার পাইপটা দেওয়া আছে এটা দিয়ে আপনারা করতে পারবেন। এটাতে কিভাবে করবেন আমি সেটা একটু দেখাই দিই ভিউয়ার্স। এটা এখানে সেট করবেন, হ্যাঁ এই যে সেট হয়ে গেল। এখন এখান থেকে এটা আপনারা সেট করতে পারবেন একেবারে ইজি, এটা করে দেন। এখন এটা এক হাতে চলবে, এক হাতে সুন্দরভাবে এটা ভিতর থেকে জানালার কোনা হোক বা ভিতরে হাত যাচ্ছে না, তখন এটা দিয়ে এভাবে পাইপ দিয়ে খুব সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন আপনারা। তো আমি এটার যদি একটু সাকশনটা দেখাই কত সুন্দর দেখেন ভিউয়ার্স, তাহলে আপনারা একটু ধারণা করতে পারবেন। এই দেখেন ভিউয়ার্স, হ্যাঁ এই দেখেন দেখছেন মুহূর্তের মধ্যে একদম গিলে ফেললো, মানে এমনভাবে গিললো আসলে এটা লাগতেছে একটা মাছের মতন, খুব সুন্দর। কিন্তু এটা মানে 10 সেকেন্ডও হয় না তার ভিতরে চলে গেল ময়লাগুলা। তো এই ময়লাগুলো কোথায় গেল আমি সেটা একটু আপনাদের দেখাই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। তো এটা কিন্তু ইনটেক করা, মানে অনেকগুলো তার আছে এখানে, বিশাল বড় এটা, তার নিয়ে কোনো চিন্তা করতে হবে না যে কতটুকু তার। তো এটা যখন ময়লাটা যাবে, খোলার সিস্টেমটা হলো এখান থেকে যখন আমরা এটা পুশ করব এটা খুলে যাবে, হ্যাঁ
এই দেখেন খুলে যাওয়ার পরে এটা আলাদা, এটা সেফ রেখে দিবেন, এটা মেন মোটরটা। আর এটা হলো এখান থেকে খুললে এই দেখেন, এই যে ভিউয়ার্স দেখছেন সবগুলো এখানে জমা হয়ে গেছে। আর আমরা এটা ওয়াশ করে নিব, হ্যাঁ এটা ওয়াশ করে আবার ধুয়ে আবার এটা সুন্দরভাবে আবার এইভাবে সেট করে দিবে। এটা দেখেন সেটিংটা একেবারে ইজি, এই যে এটা সেটিং করলে এটা কমপ্লিট। তো এটা আবার এভাবে দিয়ে দেন এটা লাগিয়ে দিব, একেবারে ইজি। মানে এটা মানে ফিটিং যে ইয়াগুলো আছে খুব ইজি, করতে পারলে কিন্তু অনেক সহজ হবে। একটু কেয়ারফুলভাবে করবেন, খুব সুন্দরভাবে, আর দীর্ঘদিন এটা ব্যবহার করতে পারবেন আপনারা। আর এই ছিল এটার টোটাল ফাংশন। এটা এক কথায় যেটা কি কাজ করতে পারবেন আপনারা, যে কোনো ধুলার কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন, ঘর বলেন অফিস যে কোনো। আপনারা অনেক সময় দেখা যায় ধুলাবালির জন্য কি ধরনের মেশিন কিনবেন, তারা এই ধরনের মেশিনগুলো আপনারা চুজ করতে পারেন, খুব ভালো মানের করা। আর মিয়াকো তো খুব হাই কোয়ালিটির করে দেয়। এটা আমি আবার ওয়াট আপনাদের ধারণা দিয়ে দিই, এই দুটো হলো 1600 ওয়াট, এটা হলো 800 ওয়াট। আর মানে এইখানে যে তিনোটা দেখিয়েছি সবগুলো মিয়াকো ব্র্যান্ড, আর বরাবরের মতন খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো আমি আরেকটা জিনিস দেখাই দিই ভিউয়ার্স আপনাদের সুবিধার জন্য। এক সময় এটা তার কিন্তু অনেক, আমি আবার দেখাই দিই, হ্যাঁ অনেক তার। তো এই তারটা আপনারা কিভাবে এটার মধ্যে নেবেন, অনেক সময় ঝামেলা হতে পারে না, তো সেটা না, আমি একটু জাস্ট আপনাদের দেখাই দিই কিভাবে নেবেন। এটা নিচে রেখে দিলাম আমি, এখান থেকে এই যে কর্ড যাওয়ার জন্য একটা সুইচ আছে, এটা এইভাবে চাপ দিবেন, দেখবেন অটোমেটিকলি এটা উঠে যাচ্ছে। দেখেন ভিউয়ার্স দেখছেন চলে গেল, একেবারে ইজি। মানে কর্ডটা যাওয়ার জন্য খুব ইজি। আর এটা চালানোর ক্ষেত্রে তো আমি মোটামুটি সংক্ষেপে ধারণা দিয়ে দিয়েছি যাতে আপনারা ইউজ করতে পারেন। আর এবার হলো এটার মূলত হলো ওয়ারেন্টির ব্যাপারটা। এটা ওয়ারেন্টি কোম্পানি থেকে সাকশনের যে ওয়ারেন্টি আছে 1 বছরের, 1 বছরের ভিতরে কিছু হলে আমরা ফ্রি ঠিক করে দেবো আপনাদের। তো এবার হলো এটার ধামাকা প্রাইস দেবো আমরা। তো সুন্দর একটা ভ্যাকুয়াম ক্লিনার, তার ভিতরে হলো মিয়াকো প্লাস চমৎকার যেটা খুবই সুন্দর আকর্ষণীয় আইটেম, এগুলি বরাবরের মতন আমরা খুবই রিজনেবল ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা দিব, একেবারে ধামাকা প্রাইস। আপনারা 10 দোকান যাচাই করে তারপরে কিনবেন ইনশাল্লাহ, আমরা সবসময় রিজনেবল দিয়ে থাকি। যেটা 1600 ওয়াট মিয়াকোর সেটা আমরা রাখতে পারবো হলো ভিউয়ার্স একদম ফিক্সড রাখা যাবে হলো মাত্র 5200 টাকা। মানে 5200 টাকা হলেই কিন্তু আপনারা ভিউয়ার্স বড়টা নিতে পারবেন। আর আমার হাতে যে ছোটটা দেখছেন, তো এটা রাখতে পারবো একদম যেটা ধামাকা মাত্র 2350 টাকা। মানে 2350 টাকা হলেই চমৎকার এই ভ্যাকুয়াম ক্লিনারটা আপনারা নিতে পারবেন, দারুণ যেটা আর কি। আর এই ভ্যাকুয়াম ক্লিনার যদি আপনারা চান সরাসরি আমাদের দোকান ভিজিট করে নিতে পারেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা যেটা কিনা ওমর এন্টারপ্রাইজ 458 নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেট, এখানে আসলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং আমরা আরও সুবিধা রেখেছি, চাইলে আপনারা ঘরে বসে নিতে পারেন, সেক্ষেত্রে পুরো ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তবে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে অবশ্যই এটার সাথে ডেলিভারি চার্জ যোগ হবে, সেটা আমরা এরিয়া ভিত্তিক বলে দিব কয় টাকা ডেলিভারি চার্জ আছে। তো ভিডিও আজকে এই পর্যন্তই, তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।